हजार बसर श्रेष्ठ बांगाली जातिर जनक बंगबंधु शेख मुजिबुर रहमान के जार नेतृत्व अर्जित हुए महान स्वाधीनता स्मरण कर 30 लाख शहीद जादेर सर्वोच्च आत्मत्यागर बिनिमय आज हम स्वाधीन देशे पालन करछि विश्व भोक्ता अधिकार दिवस 2018। आजकेर अनुष्ठान प्रतिपाद्य विषय डिजिटल बाजार व्यवस्थापनाय अधिकतर स्वच्छता और न्याय्यता निश्चित करो जा बर्तमान सरकार डिजिटल बांग्लादेश वास्तवायनेर साथे ओतप्रोतभावे जड़ित। डिजिटल बाजार व्यवस्थापनाय अधिकतर स्वच्छता और न्याय्यता निश्चितकरणेर माध्यमे माननीय प्रधानमंत्री शेख हासिनार नेतृत्वे भिशन 2021 डिजिटल बांग्लादेश गठने आमरा आरो एक धाप एगिये जेते पारबो बोले आमि दृढ़भावे विश्वास करी। मूल प्रबंध निबंध उपस्थापनेर पूर्वे मंचे उपस्थित आजकेर अनुष्ठानेर प्रधान अतिथि जनाब तोफायेल आहमेद एमपी, माननीय मंत्री वाणिज्य मंत्रणालय, विशेष अतिथि जनाब मोहम्मद ताजुल इस्लाम चौधरी एमपी, सभापति वाणिज्य मंत्रणालय सम्पर्कित स्थायी कमिटी बांग्लादेश जातीय संसद, विशेष अतिथि जनाब सुभाषीष बसु सचिव वाणिज्य मंत्रणालय, विशेष अतिथि जनाब शेख फजले फाहिम सिनियर सहसभापति एफबीसीसीआई, कन्ज्यूमार्स एसोसिएशन अफ बांग्लादेश कैब सभापति जनाब गुलाब रहमान, अनुष्ठान सभापति जनाब मोहम्मद शफिकुल इस्लाम लस्कर, महापरिचालक जातीय भोक्ता अधिकार संरक्षण अधिदप्तर वाणिज्य मंत्रणालय, उपस्थित उत्तरा विश्वविद्यालय माननीय उपाचार्य एवं कन्ज्यूमार्स एसोसिएशन अफ बांग्लादेशर सम्मानित सदस्य प्रोफेसर डॉक्टर यासमीन आरा लेखा, सम्मानित जातीय भोक्ता अधिकार संरक्षण अधिदप्तर ऊर्ध्वतन कर्मकर्ताबृंद, कन्ज्यूमार्स एसोसिएशन अफ बांग्लादेश कैबर सदस्यवृंद, व्यवसायीवृंद, उद्योक्तागण, सांबादिकवृंद एवं उपस्थित अतिथिवृंद सबाई के हमार सहश्रद्ध सालाम एवं प्राणडाला शुभेच्छा। जातीय भोक्ता अधिकार संरक्षण अधिदप्तर और कन्ज्यूमार्स एसोसिएशन अफ बांग्लादेशर जौथ उद्योगे आयोजित विश्व भोक्ता अधिकार दिवस 2018 प्रतिपादित विषय डिजिटल बाजार व्यवस्थापनाय अधिकतर स्वच्छता और न्याय्यता निश्चितकरण विषय एखन आमि आमार निबंध संक्षेपे उपस्थापन करछि। सुधीवृंद, विश्वे डिजिटल बाजार व्यवहार एवं द्रुत वृद्धिर कारण जेको देशेर नियंत्रक संस्थागुलिर जन्य भोक्तादेर अधिकार रक्षार एक सुव्यवस्थापना थाका दरकार। गवेषणा देखा गेछे जे विश्वेर अर्धेकेरो बेशी जनगोष्ठी एखन अनलाइने सुविधा भोग करे जा 1995 साले मात्र 1% छिल। बांग्लादेशे मोट इंटरनेट सबस्क्राइबारेर संख्या 8 कोटिरो बेशी। ए विशाल जनगोष्ठी एखन तादेर व्यक्तिगत अन्यान्य प्रयोजने डिजिटल मार्केटप्लेस व्यवहार शुरू करेछे যা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশের ডিজিটাল ব্যবস্থা আরো বেগবান হয়েছে 2008 সালের পর থেকে যখন বাংলাদেশ সরকার ভিশন 2021 প্রণয়ন করে যার 4টি মূল লক্ষ্য ছিল ব্যবসা প্রতিষ্ঠান এবং সিভিল সার্ভিসে তথ্য প্রযুক্তির ব্যবহার, জনগণের অংশগ্রহণ এবং মানব সম্পদ উন্নয়ন। লিটারালি ডিজিটাল বাজার একটি অনলাইন প্ল্যাটফর্ম যার মাধ্যমে ব্যক্তি বা সংগঠন তাদের প্রয়োজনীয় সেবা খুঁজে পেতে পারে। डिजिटल बाजार तथ्य प्रजुक्ति जमन इंटरनेट और मोबाइल फोन एवं अन्यान्य डिजिटल माध्यम व्यवहार करे थाके। व्यवसा प्रतिष्ठानगुलो विभिन्न डिजिटल चैनल जमन गूगल सार्च, सोशल मीडिया, इमेल और वेबसाइटर माध्यमे तादेर बर्तमान और सम्भाव्य ग्राहकदेर संयुक्त करे एवं तादेर कार्यक्रम चालिये जाए। भोक्ता जे कारणे डिजिटल बाजार व्यवहार करे ता हलो परीक्षा करार सुविधा, अनलाइन और अफलाइन अनुसंधानेर मध्ये तुलनामूलक व्यय एवं तात्क्षणिक सुविधा। বর্তমানে এমন একটি জগৎ আমরা বাস করি যেখানে ডিজিটাল ডিভাইসগুলি সার্বজনীন এবং নন ইন পার্সন কম্পোনেন্ট, যেমন ফ্লাইট বা হোটেলের টিকিট করার সাথে সংশ্লিষ্ট লেনদেন ডিজিটালভাবে করাই এখনকার যুগে সহজ। গত G20 সামিট 2017 জার্মান প্রেসিডেন্সি গুরুত্বের সাথে এই ডিজিটাল মার্কেটের স্বচ্ছতা ও ন্যায্যতা নিয়ে কথা বলেছেন। নিরাপদ অর্থ লেনদেনের জন্য অ্যাক্সেসযোগ্য তথ্য, ডেটা সিকিউরিটি এবং ডেটা সুরক্ষা সহ সংশ্লিষ্ট বিষয়গুলো এই সামিটে উঠে এসেছে যা ডিজিটাল মার্কেটের সাথে সম্পর্কিত। 2012 সালের 15 মার্চ বিশ্ব ভোক্তা অধিকার দিবসের প্রচারাভিযান কার্যক্রমেও ডিজিটাল বিশ্ব তৈরির বিষয়ে আলোচনা হয়। ডিজিটাল প্রযুক্তি থেকে উপকৃত প্রত্যেকের জন্য ডিজিটাল সুরক্ষা এবং অ্যাক্সেস শক্তিশালী করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উক্ত দিবসে মত দেওয়া হয়। এখন ইন্টারনেট, মোবাইল ফোন এবং অন্যান্য ডিজিটাল প্রযুক্তির দ্রুত বৃদ্ধির কারণে লক্ষ লক্ষ ভোক্তা এই সুযোগের সাথে জড়িত। যাই হোক, ভোক্তাদের অনলাইন কার্যক্রম বৃদ্ধির সাথে সাথে কিছু গুরুতর চ্যালেঞ্জও তৈরি হচ্ছে যার ফলে ভোক্তারা প্রায় প্রতারিত হচ্ছে।
এর কারণে বিশ্বব্যাপী নির্দোষ ভোক্তাগণ জালিয়াতি ও প্রতারণার শিকার হচ্ছে, যা নিয়ে বিভিন্ন পক্ষ এবং সংগঠন থেকে ইতিমধ্যে নানা রকম প্রশ্ন উত্থাপিত হয়েছে। তাই ডিজিটাল মার্কেটের স্বচ্ছতা এবং ন্যায্যতা কীভাবে নিশ্চিত করা যায় তা একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বাংলাদেশ তথা সারা বিশ্বে একটি এই বিষয়টি আলোচিত হচ্ছে। সুধীবীরেন্দ্র, ডিজিটাল বাজারের স্বচ্ছতা ন্যায্যতা নিশ্চিতকরণের জন্য আমাদের জানা দরকার ডিজিটাল বাজারের প্রকৃতি ও ধরন কি কি। ডিজিটাল বাজার বা অনলাইন মার্কেট প্লেস এক ধরনের ই কমার্স সাইট যেখানে পণ্য বা পরিষেবা তথ্য একাধিক তৃতীয় পক্ষের মাধ্যমে সরবরাহ করা হয় এবং এর লেনদেন বাজারের অপারেটরদের দ্বারা পরিচালিত হয়। 2014 সাল থেকে সংগঠিত বাজারের স্থানগুলি অনলাইন বাজারে রূপ নিয়েছে। একটি ডিজিটাল বাজার ডিজিটাল মার্কেট প্লেসের সৃষ্টি বেশ সহজ, যা ইন্টারনেট সংযোগের মাধ্যমে করা যায়। ডিজিটাল মার্কেট প্লেসে যোগাযোগের মান মূলত ভৌত অবকাঠামোর উপর নির্ভর করে, সুতরাং এই বিষয়টির প্রতি আমাদেরকে গুরুত্ব দেওয়া উচিত। বিশ্বে বিভিন্ন ধরনের ডিজিটাল বাজার আছে, যেমন ডিজিটাল মিডিয়া, ইলেকট্রনিক সার্ভিস, ইলেকট্রনিক কমার্স, স্মার্ট হোম, ইলেকট্রনিক হেলথ, ফিনটেক, ইলেকট্রনিক ট্রাভেল, ডিজিটাল বিজ্ঞাপন এবং কানেক্টেড কার বা সংযুক্ত গাড়ি। ডিজিটাল বাজারের চ্যালেঞ্জ, একটি দেশের অর্থনীতি, ব্যবসা এবং ব্যবসা প্রতিষ্ঠান এবং ভোক্তা সাধারণ ডিজিটাল বাজারের কারণে চ্যালেঞ্জের সম্মুখীন হয়। এই চ্যালেঞ্জগুলো সকল পক্ষকে প্রভাবিত করে, যেমন সরকার, ক্রেতা সহ ভোক্তা সাধারণ এবং ব্যবসায়ী বা সার্ভিস প্রোভাইডার। সুধীবীরেন্দ্র, ডিজিটাল বাজারের সুনির্দিষ্ট কয়েকটি চ্যালেঞ্জ নিয়ে আমরা এখন কথা বলবো, যেমন ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইট। ডিজিটাল বাজার ব্যবস্থায় এটি রক্ষা করা খুবই কঠিন, কারণ এটি এখন উপায় যেমন কপিরাইট মেনটেন করা খুবই ডিফিকাল্ট। পেমেন্ট ঝুঁকি আর একটি সমস্যা। ডিজিটাল মার্কেটে দেখা যায় ইলেকট্রনিক লেনদেনের মাধ্যমে অর্থ আদান প্রদান করা হয়ে থাকে, যেমন ডাবল পেমেন্টের ঝুঁকি, ক্রেডিট কার্ড পেমেন্ট, লেনদেনের পেমেন্টের সীমা, লেনদেনের গোপনীয়তা রক্ষা করা, লেনদেনের আস্থা ইত্যাদি, এই বিষয়গুলি এখন ব্যবহারকারীর কাছে ঝুঁকিপূর্ণ। আরেকটি বিষয় হচ্ছে যে ইলেকট্রনিক ব্যবসার মাধ্যমে ইলেকট্রনিক চুরি, জালিয়াতি বা অননুমোদিত অ্যাক্সেস প্রায় দেখা যায়। এই মার্কেটের প্রসারের সঙ্গে সৃষ্ট সামাজিক সমস্যাগুলো সমাধান করা না হলে ব্যবহারকারীর তথ্যের নিরাপত্তা নিশ্চিত করাও অসম্ভব। অনেক সময় আমরা দেখি অশ্লীল তথ্য প্রচার, গোপনীয়তা প্রকাশ এবং ভোক্তা সংক্রান্ত নানা রকম সমস্যা এই ইলেকট্রনিক মার্কেটে দেখা যায়। এছাড়াও বিশ্বের অর্ধেক মানুষ এখন অফলাইন, সুতরাং গ্রাহকদের জন্য ডিজিটাল লেনদেনের জন্য ইন্টারনেট অ্যাক্সেস সবচেয়ে বড় বাধা। দ্রুত প্রযুক্তি বিবর্তনের কারণে ব্যবসা প্রতিষ্ঠান এবং ব্যবহারকারীগণ উভয়কে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে, এবং এই প্রযুক্তি অন্য ডেভেলপমেন্টের সাথে সাথে যদি তারা অ্যাডজাস্ট করতে না পারে তাহলে এরকম সমস্যার তৈরি হতে পারে। ডিজিটাল মার্কেট প্লেস আসলে একটা গ্লোবাল মার্কেট প্লেস, যেখানে গ্লোবাল কোঅর্ডিনেশন দরকার। নেটওয়ার্ক ভিত্তিক ডিজিটাল বাজারের গ্লোবাল কোঅর্ডিনেশন যদি না থাকে তাহলে এই ডিজিটাল মার্কেটে প্রবলেমের তৈরি হতে পারে। একটি অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে গ্রাহকদের তথ্য গোপনীয়তা রক্ষা করা, এটি বর্তমানে ডিজিটাল বাজারের সবচেয়ে বড় সমস্যা। অনেক সুবিধার পাশাপাশি আমরা জানি যে ডিজিটাল মার্কেট প্লেসে ভোক্তারা কিছু গুরুত্বপূর্ণ সুবিধা পেয়ে থাকে, এই সুবিধা পাওয়ার পাশাপাশি তারা অনেকগুলি সমস্যারও তৈরি হয়। যেমন আমরা যখন ইমো বা ভাইবারে যখন কানেক্টেড হই তখন আমরা কিন্তু জানি না যে আমাদের টোটাল প্রাইভেট তথ্য আরেকটা ইমো বা তাদের ভাইবার সেই সার্ভিস প্রোভাইডারে নিয়ে নিচ্ছে এবং তারা এগুলি বিভিন্নভাবে ক্যাপিটালাইজ করে বিক্রি করছে এবং ব্যবসা করছে। সুতরাং নিরাপত্তা, গোপনীয়তা সংক্রান্ত উদ্বেগ এবং আস্থার অভাব মূলত ব্যবহারকারীকে প্রতিষ্ঠানের সেবা নিতে নিরুৎসাহিত করছে। এজন্য দরকার তথ্য সুরক্ষা এবং গোপনীয়তা সংক্রান্ত আইন। গবেষণায় দেখা গেছে যে পৃথিবীর মাত্র 57% দেশে আইন আছে, বাকি দেশগুলিতে এ আইন নাই। যে দেশের ডিজিটাল মার্কেট যত বড় সেই দেশে এই আইনটি প্রণয়ন করা ততই গুরুত্ব ততই বেশি। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ই জালিয়াতি বা ক্রস বর্ডার ই কমার্স জালিয়াতি। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে সমাজে ই জালিয়াতি বৃদ্ধি পেয়েছে, যার মূল কারণ সচেতনতার অভাব এবং অনুপযুক্ত সীমিত প্রতিরোধের উপায়। সর্বাধিক পরিচিত ই জালিয়াতিগুলো হলো অনলাইন নিলাম এবং রিটেল জালিয়াতি, চুরিকৃত ক্রেডিট কার্ডের জালিয়াতি,
কার্ডটা নিজে নিজেই তৈরি করা বন্ধুত্বপূর্ণ জালিয়াতি অনলাইন ব্যবসায়ীদের দ্বারা জালিয়াতি ইত্যাদি এর বাইরেও ক্রস বর্ডার ই জালিয়াতি আমরা দেখতে পাই যেমন প্রতারণামূলক ওয়েবসাইট পুরানো পণ্য অনলাইনে নতুন বলে বিক্রি করা নকল পণ্য বিক্রি করা বিনামূল্যে ট্রায়াল স্ক্যাম স্ক্যাম অনলাইনে প্রতারণামূলক টিকিট বিক্রয় ফিশিং স্ক্যাম এবং সি টু সি এর মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট হ্যাকিং জাল বিনিয়োগ ইত্যাদি সুতরাং ডিজিটাল বাজারে স্বচ্ছতা ও ন্যায্যতা কিভাবে নিশ্চিত করা যায় এটি এখন একটি বড় প্রশ্ন অনেকে প্রশ্ন করেন যে অফলাইন লেনদেন সংক্রান্ত আইনগুলি কি ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে প্রয়োগ করা যাবে এবং প্রয়োগ করলে কে প্রয়োগের দায়িত্ব বহন করবে এ বিষয়টি ইনফ্যাক্ট তিনটি পক্ষ যেমন ব্যবসায়ী নিয়ন্ত্রক ও ভোক্তার মধ্যে একটি সমন্বয়ের দাবি রাখে সরকারি রেগুলেটরি সংস্থা এবং ব্যবসা প্রতিষ্ঠান সমূহ এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এর কয়েকটি ক্ষেত্র আমি এখানে উল্লেখ করতে চাই যেমন কর সংগ্রহ ক্ষেত্রে কর সংগ্রহ সরকারের একটি অন্যতম কাজ যেমন কতগুলি কোম্পানি আছে পিকাবো দারাজ বাংলাদেশের চাল ডাল আজকের ডিল এখানি বিক্রয় ডট কম ইত্যাদি থেকে কর সংগ্রহ করার জন্য যে নীতিমালা প্রণয়ন করা দরকার সেই নীতিমালা ঠিকমতো প্রণয়ন করা হচ্ছে কিনা এবং সে তার মাধ্যমে আমরা কর যথাযথভাবে সংগ্রহ করতে পারছি কিনা দ্যাট ইজ অলসো একটা চিন্তার বিষয় আমাদের একটা চিন্তা করা প্রয়োজন লাইসেন্সিং রেগুলেশন সংক্রান্ত আইন ডিজিটাল মার্কেট প্লেসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিক্রেতারা বিদ্যমান লাইসেন্সিং আইন মেনে চলছে কিনা তা দেখা যেমন বড় শহরে ট্যাক্সি ড্রাইভারদের অবশ্যই একটি অনুমতি স্টিকার এবং লাইসেন্স নিয়ে গাড়ি চালানো উচিত এর বিপরীতে উবার বা পাঠাও এদের নিজস্ব ভেটিং পদ্ধতি রয়েছে যা ট্যাক্সির ক্ষেত্রে নাই সুতরাং এই বিষয়গুলি চিন্তা করা উচিত কর্মসংস্থান আইন ডিজিটাল মার্কেট প্লেস হচ্ছে আইনের গ্রে এরিয়া পিয়ার টু পিয়ার মার্কেট প্লেসগুলিতে সাধারণত তাদের বিক্রেতাদেরকে স্বাধীন ঠিকাদার হিসেবে বিবেচনা করে এবং তাদেরকে স্বাস্থ্য বীমা অবসর ভাতা চাকরি নিরাপত্তা প্রাইভেসি ইত্যাদি প্রদান করে না ডিজিটাল বৈষম্য সমতা আমরা এটাও কিন্তু দেখতে পাই যে ডিজিটাল বাজারে বিক্রেতার বৈষম্য আচরণ নিয়ন্ত্রণ করা মার্কেট প্লেসের দায়িত্ব মধ্যে পড়ে কিনা এটা একটা প্রশ্ন উদাহরণস্বরূপ ভোক্তার প্রকৃত নাম এবং ছবি সরানোর ফলে ভোক্তার সামাজিক অবস্থাকে প্রভাবিত করতে পারে সুতরাং সরকারি নিয়ন্ত্রক সংস্থা ভোক্তার তথ্যর সুরক্ষা এবং গোপনীয়তা বিষয়ক আইন ও প্রবিধান প্রণয়ন করা উচিত ডেটা শেয়ারিং এবং বিগ ডেটা ব্যবস্থাপনা মার্কেট প্লেসে বিভিন্ন রকম ডেটা রয়েছে যা নগর পরিকল্পনা ও আইন প্রণয়নে উপযোগী উদাহরণস্বরূপ যদি শহরগুলিতে যেমন আমার রুম এরকম যদি যেখান থেকে তথ্য পাওয়া যায় তবে তারা হোটেল বা হোস্ট কর্তৃক কোনো আইন লঙ্ঘনের তথ্য পাওয়া যায় তো সেক্ষেত্রে জরিমানা করা যেতে পারে এছাড়াও ভোক্তার ডেটাগুলো সেবার মান নিশ্চিতের জন্য বিদ্যমান আইনের কার্যকারিতা মূল্যায়নে ব্যবহার করা যেতে পারে সুতরাং তবে বিগ ডাটা শেয়ারিং এবং বিগ ডাটা গোপনীয়তা সম্পর্কে উদ্বেগ বাড়ায় কারণ সরকার ও তৃতীয়পক্ষ পক্ষ উভয়ই ডাটার অপব্যবহার করতে পারে এর বাইরেও একটি ন্যায্য মার্কেট প্লেস ডিজাইন করা ন্যায্য মার্কেট প্লেস ডিজাইন করার জন্য আমাদের তিনটি বিষয় দেখতে হবে যেমন মার্কেট প্লেস ঠিক করবে কোন প্রক্রিয়ায় ক্রেতা বিক্রেতারা একে অপরের সাথে মিলিত হবে মার্কেট প্লেস ঠিক করবে কীভাবে মূল্য অন্যান্য ফি নির্ধারিত হবে মার্কেট প্লেস ঠিক করবে কোন প্রক্রিয়ার মাধ্যমে পণ্য সেবা নির্ভরযোগ্য ন্যূনতম ঝুঁকির মাধ্যমে ঝুঁকির সাথে ভোক্তার কাছে পৌঁছে দেওয়া যায় ভোক্তা এবং এই ক্ষেত্রে ভোক্তা এবং গ্রাহকের দায়িত্ব কম নয় যেমন ভোক্তা ও গ্রাহকের দায়িত্বের দিক থেকে আমরা বলতে পারি যে তাদের সচেতনতা ও নিরাপত্তার জ্ঞান অন্যতম ভোক্তার আস্থা অনেক সময় নির্ভর করে তার সচেতনতার উপরে এবং বিষয়টি জানার উপরে ডিজিটাল লেনদেন যেমন মানুষের জীবনকে সহজ করে দিয়েছে তেমনি কোনো কোনো ক্ষেত্রে মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে এই তাই ভোক্তাদের জন্য ডিজিটাল বাজারের সমস্যাগুলো দূর করা অত্যন্ত জরুরি যার জন্য প্রয়োজন একটি বিশ্বাসযোগ্য ব্যবস্থা যেখানে ভোক্তা সাধারণ নির্বিঘ্নে তাদের সেবা পেতে পারে বিক্রেতা বা সার্ভিস প্রোভাইডার তার সার্ভিস যথাযথভাবে ভোক্তা সাধারণের সামনে উপস্থাপন করতে পারবে এবং নিয়ন্ত্রক সংস্থা ত্রুটি সময় অতি সহজে বের করে তার সমাধান দিতে পারবে ডিজিটাল বাজার যেমনি জালিয়াতি থাকবে এবং নিত্য নতুন জালিয়াতি আবির্ভূত হবে যা প্রতিরোধ ও মোকাবেলা করার জন্য সমন্বিত প্রচেষ্টা নিয়ে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে অতএব সরকার ব্যবসা প্রতিষ্ঠান বা সার্ভিস প্রোভাইডার ভোক্তা গ্রুপ এবং অন্য অন্য স্টেক হোল্ডারদের এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সমন্বিতভাবে একযোগে কাজ করতে হবে সুধীবৃন্দ উপযুক্ত ব্যবহার প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে জালিয়াতি অনেক বছর যাবৎ হয়ে আসছে তাই এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য ভোক্তা সাধারণকে সবার আগে সাবধান হতে হবে জানতে হবে কী কী ধরনের জালিয়াতি হতে পারে
ব্যবসা এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে, যাতে করে অন্য কোন তৃতীয় পক্ষ বিক্রেতার পক্ষে জালিয়াতির আশ্রয় নিয়ে ভোক্তা সাধারণকে প্রতারিত করতে না পারে। নিয়ন্ত্রণ সংস্থা যথাযথ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে জালিয়াতি প্রতিরোধ এবং শনাক্ত করে যথোপযুক্ত আইনের ব্যবহার দ্বারা ভোক্তার অধিকার এবং ন্যায্যতা নিশ্চিত করবে, এটাই সবার কামনা। সর্বোপরি পারস্পরিক বিশ্বাস, সততা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের মাধ্যমে ডিজিটাল মার্কেট প্লেসে ভোক্তা সাধারণের ন্যায্যতা নিশ্চিত করাই হবে সর্বোত্তম উপায়। উপসংহারে আমরা বলতে পারি যে ডিজিটাল সমস্যাগুলি যেহেতু কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে উৎপন্ন, যা বিশ্বজুড়ে ডিজিটাল বাজারে গ্রাহক নির্ভরতা কমিয়ে দিচ্ছে, সেহেতু কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে এগুলোর সমাধান করতে হবে। যদি সরকার এবং নিয়ন্ত্রক সংস্থা, ব্যবসায়িক প্রতিষ্ঠান ও ভোক্তা সাধারণ সমস্যাগুলি যথাযথভাবে শনাক্তকরণ ও মোকাবেলা করতে পারে, তাহলে ডিজিটাল বাজারে অনলাইন লেনদেনের কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং মানুষের জীবনমান উন্নয়নে সহায়ক হবে। থ্যাংক ইউ।